হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমার জাতসেতা ইউটিউব চ্যানেলে স্বাগত। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আমরা আমাদের এই চ্যানেলে পাখি পালন বিষয়ে সকল ধরনের ভিডিও দিয়ে থাকি। তাই আমাদের আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে বাজিগর পাখির খাবার নিয়ে। ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্স, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিউয়ার্স, আমাদের মধ্যে অনেকেই আছে যারা পাখি পালন করতে অনেক ভালোবাসে এবং তারা শখের বশে অনেক ধরনের পাখি পালনও করে থাকে, কিন্তু এই বিষয়ে তারা নতুন ও তাদের অভিজ্ঞতা কম থাকার কারণে তারা এই পাখি পালন নিয়ে নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় তা হলো পাখির খাবার নিয়ে। কারণ যারা নতুন ব্রিডার তাদের এই সম্পর্কে কোনো ধরনেরই আইডিয়া থাকে না, যার ফলে তারা পাখিকে যে খাবারটাই দেখ না কেন পাখি সেই খাবারটা কমই পছন্দ করে এবং যে খাবারটা পাখি পছন্দ করে তা তারা প্রথম বুঝতেও পারে না। এর ফলে অনেক সময় পাখির শরীরটা অনেক খারাপ হয়ে যায়। তাই আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব এই প্রাইমারি কয়েকটা খাবার যেগুলো পাখি সবসময় খেতে পছন্দ করে। এর আগে আমরা কয়েকটা মিলেট বা দানাদার খাবারের কথা বলে নিই, কারণ দানাদার খাবার সবসময় পাখির ফেভারিট, যেগুলো পাখি সবচেয়ে বেশি খায়। এই ধরনের কয়েকটা দানাদার খাবার হচ্ছে রেড মিলেট, হোয়াইট মিলেট, গম, তিলের বীজ, স্বর্ণ বীজ, ক্যানারি, সূর্যমুখীর বীজ, কালো চাল অথবা নাইজার বীজ ইত্যাদি। এগুলো হচ্ছে পাখির শরীর গরম রাখার জন্য এক ধরনের গুরুত্বপূর্ণ কিছু বীজ। এগুলো পাখিকে শীতকালেই বেশি খাওয়ায় মানুষ। তারপর এখন আমরা পাখির জন্য 1 কেজি পরিমাণ দানাদার খাবার তৈরির নিয়ম দেখাবো, যেগুলো সাধারণত সব ধরনেরই বাজিগর পাখিকে খাওয়ানো হয়। প্রথমটা হচ্ছে চীনা 500 গ্রাম, তারপর কাউন 300 গ্রাম, পোলাওর ধান 50 গ্রাম, ক্যানারি 50 গ্রাম, সূর্যমুখীর বীজ 50 গ্রাম, গুজি তিল 50 গ্রাম ইত্যাদি ব্যবহার করা হয়েছে এখানে। এগুলো পাখিকে খেতে দেওয়া হয়। এই 1 কেজির এই পরিমাণটা 2 জোড়া পাখির জন্য ঠিক আছে এবং এই 1 কেজি পরিমাণ খাবার দিয়ে কমপক্ষে 3 থেকে 4 দিন এই 2 জোড়া পাখির হয়ে যাবে। আর পাখিকে দৈনিক খাবার দৈনিকটা দেওয়াটাই ভালো, কারণ পাখি প্রায় খাবার ফেলে দেয়, যার ফলে যদি পাখির খাঁচার মধ্যে খাবার না থাকে তাহলে তারা খাবে কি? কারণ এ পাখির পাকস্থলীটা অনেক ছোট হয়, তারা একটু পরপরই খাবার খায়, একটু পরপর পানি খায়, যার ফলে পাখিকে প্রত্যেক দিনের পানি এবং প্রত্যেক দিনের খাবার প্রত্যেক দিনই দেওয়া ভালো। তারপর সবসময় এই দানাদার খাবার খেতে খেতে পাখি একসময় এই দানাদার খাবারের সাথে অতিষ্ঠ হয়ে যায়, যার ফলে পাখিকে সপ্তাহে 2 থেকে 3 বার শাকসবজিও দিতে হবে। এর মধ্যে কলমি শাকটা সবচেয়ে বেশি পাখি খেতে পছন্দ করে। তারপর পাখিকে এইটার পাশাপাশি আপনি শরীরের জন্য একটা ক্যালসিয়াম দিতে পারেন, মিনারেল ব্লক দিতে পারেন। ক্যালসিয়ামের মধ্যে কি কি থাকতে পারে? ওষুধ না, আপনি চাইলে ক্যাটেল ফিশ বন এবং মিনারেল ব্লক ইত্যাদি দিতে পারেন। এগুলো পাখির শরীরের জন্য অনেক ভালো। আর পাখির প্রতিদিনের পানি প্রতিদিনই দিবেন, আগেও বলেছি, যার ফলে পাখি ফ্রেশ পানিটা খেলে পাখিও ফ্রেশ অনুভব করবে। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।